নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতকাল চলে এসছে, তাই ঠান্ডা বাতাস দিলেই বাচ্চা থেকে বয়স্ক সবারই একটা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। খুব সহজেই ঠান্ডা লেগে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন? কোন মেডিসিন খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন? অ্যাকোনাইট হোমিওপ্যাথিক মেডিসিনটি যদি হঠাৎ করে কারো ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। অ্যাকোনাইট 30 মেডিসিনটি 1 কাপ জলে 1 ফোঁটা দিয়ে সেখান থেকে 2 চামচ করে জল যদি সারাদিনে 3 বার খান, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা লাগাটা চলে যাবে।